আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু ভালো করে দেখেন। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, ভাই না দেখলে বোঝা যায় না। আসলে যার সৃষ্টি এত সুন্দর, সে স্রষ্টা কত যে সুন্দর। যারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে আলহামদুলিল্লাহ না বলে যাবেন না, দয়া করে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আল্লাহর সৃষ্টি এত সুন্দর রে ভাই, না দেখলে বোঝা মুশকিল। আল্লাহ মহান, আল্লাহর সৃষ্টিও সুন্দর, আল্লাহ না জানি কত সুন্দর।